জাপানের উত্তরের হোক্কাইডো অঞ্চল কেঁপে উঠেছে শক্তিশালী ভূমিকম্পে। মাত্রা ছিল 7.6। ভূমিকম্প আঘাত হানার পরপরই উপকূলীয় এলাকাগুলোতে দেখা দেয় সুনামির প্রথম ঢেউ। প্রায় 40 সেন্টিমিটার উচ্চতার সেই সুনামি ইতিমধ্যে হোক্কাইডো, আওমোরি ও ইওয়াতে উপকূলে পৌঁছেছে বলে নিশ্চিত করেছে জাপানের কর্তৃপক্ষ। স্থানীয় সময় সোমবার রাত 11:15 এই ভূমিকম্প অনুভূত হয়। জাপানের আবহাওয়া সংস্থা জেএমএ জানায়, উত্তরের মিসাওয়া শহর থেকে প্রায় 73 কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে ভূমিকম্পটির উৎপত্তি। গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় 53 কিলোমিটার নিচে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজও একই মাত্রা নিশ্চিত করেছে। শক্তিশালী ভূমিকম্পের পরপরই প্রশান্ত মহাসাগরীয় উপকূল জুড়ে জারি করা হয় উচ্চমাত্রার সুনামি সতর্কতা।